Hey guys, this is Mawa Habib and welcome to my official YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি খুব ইন্টারেস্টিং একটা জায়গায়। আমি খুবই এক্সাইটেড। আমি যাচ্ছি আজকে আপনাদের সবার প্রিয় মাওয়াতে। তো আমরা যাচ্ছি, আমার টিম মেম্বার আছে সাথে, হামিদুল আছে, ইয়ামিন আছে, জিসান আছে। তো আমরা চারজন আজকে অনেক ঘুরবো, খাবো দাবো, এনজয় করবো অ্যান্ড ব্লগ করবো। আর অবশ্যই আপনাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ গাইস। হেই গাইস, আমরা এই যে ইন্ট্রো শেষে এসে পড়লাম। এখানে আমরা যাচ্ছি, প্রায় গুলিস্তানের কাছে এসে পড়েছি। এই যে মামা রিক্সা চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। রাস্তা অনেকটা ফাঁকা, শুক্রবার তো বেশি একটা ফাঁকা না। এখন আছি আমরা এটা মতিঝিল। এখানে নতুন ছোট্ট একটা পার্ক করা হয়েছে, মোটামুটি সুন্দর। দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি খালি আছে। স্টেডিয়াম, এটা হচ্ছে রাজুক ভবন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এখানে ভোট চলতেছে। গাইস, ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। গাইস, আমরা গুলিস্তান এসে পড়েছি। এই যে গুলিস্তানের এসে পড়েছি। এটা হচ্ছে পাতাল মার্কেটের গেট, ভিতরে বন্ধ আছে এখন। গাইস, অনেক মানুষ মার্কেট করতেছে আজকে শুক্রবার। গুলিস্তান হাট, অনেক মার্কেট করতেছে মানুষজন। জাতীয় সেবা সেন্টার 999 নম্বরে গুলিস্তান একটি প্রসিদ্ধ এটা হচ্ছে গুলিস্তান। আর গাইস, আমরা এখন এখান থেকে সরাসরি যাব বাউবাজার ব্রিজের উপরে। এখন আমরা যাব বাউবাজার ব্রিজের উপরে। ওখান গাইস, আমরা এখন আছি বাউবাজার ব্রিজের উপরে। এখানে আমরা ওই যে বাকি দুইজন আছে, তাদের সাথে পরিচিত হব। হয়ে গেল। এই যে আমাদের মাঝে এই একজন চলে এসছে। হ্যালো ভাই, ইয়ামিন, হ্যাঁ হাফিজুল। গাইস, আমাদের গাড়ি টান দিছে। এখন সদরঘাট দেখা যাইতেছে এখান থেকে। সদরঘাট নিয়ে আরেকটা ব্লগ বানিয়ে ফেলবো, সমস্যা নেই। এনতেই দেখা ক্লিয়ার। আমরা বাউবাজার ব্রিজ ওভারটেক করতেছি।
গাইস আমরা বাবুবাজার ব্রিজ ওভার করলাম। Artlist.io. Music licensing reimagined. Artlist.io. Music licensing reimagined. Artlist.io.
Music licensing reimagined. Artlist.io. একজন পিছনে দেখলেন যে পা দিয়ে ঠেলতেছে, ওখানে হয়তো কোনো গাড়ি পুড়ে গেছে। ওই গাড়ির ছাইগুলো সে সরাচ্ছিল রাস্তা থেকে। আচ্ছা, এখানে একটা গাড়ি নষ্ট হয়েছে। শ্রীনগর আর মাত্র 3 কিলো। গাইস আমরা চলে আসছি এখন সেই কাঙ্ক্ষিত মাওয়া ঘাটে। তো
তো আপনাদের দেখাবো পদ্মা সেতুটা, আর আমরা ঘুরবো, এনজয় করবো। অবশ্যই পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমরা যে এনজয় করবো সেটা আপনাদের দেখাবো। লেটস গো। তো আমাদের টিম মেম্বারের সাথে আপনাদের মিট করানো হয় নাই। তো আমার সাথে আসছে হামিদুল, জিসান, ইয়ামিন। তো আমরা 4 জন আসছি এখানে ঘোরার জন্য। তো চলেন ওদের সাথে মিট করাই দিই। সো গাইজ, আমার টিম মেম্বারের সাথে আমি পরিচয় করে দেবো। এই হচ্ছে আমার এক টিম মেম্বার জিসান। জিসান, সবাইকে হাই দাও। তো এরপরে আমরা হামিদুরের সাথে মিট করাবো। হামিদুর কই, চলে আসো হামিদুর, সবাইকে হাই বলো হামিদুর। হ্যালো গাইস। এরপরে আছে আমাদের ইয়ামিন। ইয়ামিন, চলে আসো। হাই গাইস, আমার এক টিম মেম্বার। তো আমরা সবাই আজকে ঘুরবো ফিরবো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস। তো এখন আমরা বোটে যাব, বোটে পদ্মা সেতু একটু দেখানোর চেষ্টা করব কোনো রকম। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আচ্ছা, আমরা হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসছি মাওয়া ঘাটে। তো দেখতেই পাচ্ছেন পদ্মা সেতু দেখা যাচ্ছে। তো সবাই আশা করি এনজয় করবেন, তো আমাদের ভিডিওর সাথে থাকবেন। বলতে আজকে ঠিকই চলে আসলাম সেই মাওয়া, আর দেখতে পাচ্ছেন সেই পদ্মা সেতু আমাদের প্রকল্প বাস্তবায়ন হচ্ছে 10 বছর পরে। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই পদ্মা সেতু, আর আজকে আমরা সব ঘুরে দেখাবো। আর আমাদের সাথে আছে হাবিব, হামিদুল, আর আছে ইয়ামিন। আমরা আস্তে আস্তে সবই দেখাবো, আর একটু পরে আমরা স্কুল ভাড়া করে সব কিছু ঘুরবো ইনশাল্লাহ। যদি সময় থাকে তাহলে আমরা ঠিকই পদ্মা সেতু যে আপনাদের সব ইন্টারভিউ দেবো ইনশাল্লাহ। হামিদুর কই, আসো। আমরা এখানে দুজন আছি, একজন হাবিব ভাই আছে, তার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক দিয়ে দিবা। আর যদি সম্ভব হয় আমরা পেজের নিচে যাওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এটা করতে ভুলো না গাইস। একটা লাইক, একটা কমেন্ট চাই, তাহলে তোমরা যদি সামান্য একটা লাইক দিলে আমাদের ভিডিও করার এক্সপ্রেশনটা বেড়ে যায়, ঠিক আছে? যে আমাদেরকে আরও উৎসাহিত করে একটা লাইক, সামান্য একটা লাইকে আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তো গাইস, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব। আমার যেহেতু ফার্স্ট ব্লগ, তো প্লিজ একটা লাইক দিয়ে একটু সাপোর্ট করবা। থ্যাংক ইউ। সো গাইস, আমরা এখন ট্রলারে উঠতেছি, ট্রলারে যাব। ট্রলারে গিয়ে একদম কাছ থেকে দেখবো। ঠিক আছে, আমরা যাচ্ছি। আমি তো তারপরে কি বটে সেটা তারপরেও সো যাচ্ছি ট্রলারে। স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে Now you walking with your girls in front of me হেসে পিছে দেখে চলে গেলে গাইস, আমরা এসে পড়েছি পদ্মা সেতু, আমাদের স্বপ্ন
পালিয়ে গেছে আর আমরা এখন পদ্মা সেতুর কাছে এসে দাঁড়িয়ে গেছি। আচ্ছা গাইস, এই হচ্ছে হাবিব। হাবিব, ও গাইস, অস্থির ফিলিংস গাইস। আর আমাদের সাথে অপরিচিত কিছু লোক আছে, তাদের সাথে আমরা একটু পরিচিত হই। আর তাদের সাথে আমরা একটু পরিচিত হই, দেখি তারা কেমন আছে, কি করছে। ওহো গাইস, হাবিব ভাই অনেক মজা করতেছে। আর এখানে সবাই আছে, এরা সবাই আছে। আর গাইস, এদের সাথে আমরা একটু পরিচিত হব। আচ্ছা, এদের সাথে আমি পরিচয় হই। ভাই ইয়ামিন, ইয়ামিন, হ্যাঁ রাকিব, রাকিব, এ হচ্ছে মিস্টার রাকিব ভাই। এদের সাথে আস্তে আস্তে পরিচয় হব। না ইয়ামিন ভাই, হ্যাঁ রাজ, এ ভাই রাজ, বাসা কই ভাই? ঢাকায়। এ ভাই মাওয়া ঘুরতে এসছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখতে। আর ভাই ইয়ামিন, হ্যাঁ প্রবাস। ভাইয়ের বাসা কই? ঢাকায়, স্থানীয়। আচ্ছা, ভাইয়ের ঢাকায় স্থানীয়। ভাই ঘুরতে আসছে পদ্মায়, পদ্মা সেতুতে। আর এখানে আমরা আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। ইয়ামিন ভাই, হ্যাঁ হ্যাঁ, একটু বলেন আপনার নামটা? রাফি হাসান। হ্যাঁ রাফি হাসান। আচ্ছা, এই হচ্ছে মিস্টার রাফি আর এই হচ্ছে ইয়ামিন ভাই। নাম কি আপনার? বারেক। এ হচ্ছে মিস্টার বারেক ভাই। বলেন তো কেমন লাগতেছে? আচ্ছা, থ্যাংক ইউ ভাই। মানে আমার এটা ফার্স্ট ব্লগ, ঠিক আছে। আর এই হাবিব ভাই আগে থেকে ব্লগ করে, ঠিক আছে। আমি ফার্স্ট ব্লগ করছি, থ্যাংক ইউ ভাই। আচ্ছা গাইস, আমরা সবার সাথে পরিচিত হয়েছি। আর এখন আমরা আমরা কাছে এসে পড়েছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ, অস্থির গাইস, অস্থির অস্থির ফিলিংস। ও গাইস, গাইস অস্থির আনন্দ অনুভূতি। গাইস, আমরা এখানে দেখতে পাচ্ছি গাইস, আমাদের কাছে মাউথের কোনো ই নাই। আর কি বলবো, বড় ভাই একটু মোবাইলটা ধরবেন, আমি একটু সামনে দাঁড়াই, ভিডিওটা করেন। আমাদের অনেক আনন্দ লাগতেছে। আর এটা আমার ফার্স্ট ব্লগ, তাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। গাইস, আমরা এখানে ইলিশ কিনতেছি। দেখি, এখানে আমরা পদ্মা সেতু দেখতে আসছি। আর এখানে আমরা এই যে মাওয়া আসছি, এখান থেকে যদি ইলিশ না খেয়ে যদি যাই তাহলে কেমন লাগে বলেন। তাই আমরা এখান থেকে ইলিশ খেয়ে তারপর যাবো। কমে গেছে গা, ওই যে মাত্র গেছে। আচ্ছা, আমরা একটু ভিতরে আসি, ভিতরে আসি। মাছটা কাটবে তাও দেখবো। মামা কাটবেন কই? আচ্ছা, আমরা Oh guys, ক্লিয়ার
Artlist.io